হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা গাড়ির ফ্রন্ট শকার আমরা কিভাবে রিপেয়ারিং করব সেই ভিডিওটা। তো বন্ধুরা, তা দেখতে হলে পুরোপুরি ভিডিওটা দেখো। তো বন্ধুরা, আমরা এই ভিডিওটা আমরা সন্ধ্যায় একদম কি বলবো রেকর্ডিং করেছি, তাই একটু লাইট কম হবে। তো বন্ধুরা, একটু ম্যানেজ করে নাও। তো পুরোপুরি ভিডিওটা দেখো, তাহলে বোঝা যাবে। তো বন্ধুরা, যদি আমরা দেখি পাইপের মধ্যে এরকম দাগ এসেছে, তাহলে আমরা যেগুলো সিরিজ কাগজ বলে থাকি একদম বাংলা ভাষাতে, সেই সিরিজ পেপার দিয়ে আমরা এরকম করে ঘষে এটাকে আমরা একদম পাইপের মতো লেবেল করে দেবো, যার ফলে আমাদের অয়েল সিল অনেকদিন টিকে থাকবে।
তো বন্ধুরা আমাদের একদম সকার ফিটিং হয়ে গেছে। তো এবারে আমরা গাড়িটাকে একদম রেডি করে দেবো, সকার ফিটিং করে চাকা লাগিয়ে একদম ফিটিং করে দেবো। তো বন্ধুরা যদি ভিডিওটা ফুল দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ, এবং যদি তোমাদের কিছু উপকার লেগে থাকে তাহলে আরও মানে কি বলবো গাইস, ভিডিও করার উৎসাহ পেয়ে যাব। এবং ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দাও বন্ধুরা। তাহলে এই পর্যন্ত, টাটা বাই বাই।